নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের তালের কেক বানিয়ে দেখাবো। প্রথমে নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি, নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, আর নিয়ে নিয়েছি এক বাটি চিনি। খুব বেশি চিনি লাগবে না যেহেতু তালটা মিষ্টি। আর এক বাটি নিয়ে নিয়েছি তালের মিশ্রণ, 1 কাপ নিয়ে নিয়েছি সাদা তেল, আর নিয়ে নিয়েছি নারকেল কোড়ানো, আর স্বাদ মতো লবণ, আর নিয়ে নিয়েছি 1 চামচ খাবার সোডা, 1 চামচ বেকিং পাউডার। আর ডেকোরেশন করার জন্য নিয়ে নিয়েছি কিশমিশ, কাজু আর কিছু টুটি ফুটি। আর হ্যাঁ, বেশ কিছুটা লিকুইড দুধও নিয়ে নিয়েছি, প্রয়োজন মতন ব্যবহার করব। আর নিয়েছি আমুল দুধের গুঁড়ো, আর নিয়েছি ভিনিগার, অল্প একটু 1 চামচ মতো ভিনিগার দেব। প্রথমে আমি চিনি আর সুজিটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। সুজি চিনি আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আর দিয়ে দিলাম সাদা তেল। এবার খুব ভালো করে ফেটিয়ে নেব। এবারে দিয়ে নিলাম ময়দা, আবার ভালো করে ফেটিয়ে নেব। এবারে দিয়ে নিলাম তালের মিশ্রণটি। এবার দিয়ে নেব নারকেল কোড়া, তারপরে লিকুইড দুধ আর আমুল দুধের গুঁড়োটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবারে দিয়ে দিলাম খাবার সোডা আর বেকিং পাউডার। এবার খুব ভালো করে ফেটিয়ে নেব। লাস্ট ফিনিশিং দিয়ে নিলাম 1 চামচ ভিনিগার। একটু ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নেব। মিশ্রণটি আমার একদম রেডি। এই দেখো, এবার আমি একটা কেক টিনে ঢেলে নেব। একদম লাস্টে দিয়ে নিলাম ভিনিগার আর আমুল দুধের গুঁড়ো। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি আগের থাকতে একটা কেক টিন রেডি করে রেখেছিলাম, সাদা তেল ব্রাশ করে দিয়েছি। মিশ্রণটিকে আমি কেক টিনে ঢেলে নিয়েছি। এবার একটু ড্যাব ড্যাব করে নিলাম যাতে এর ভেতরে হাওয়া না থাকে। এবার আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, এবার একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। এবার আমি কেক টিনটিকে বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে নিয়েছি যাতে হাওয়াটা পাস না হয়। এভাবে আমি 25 থেকে 30 মিনিট বেক করে নেব। কেকটা দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এবার দিয়ে দিলাম আমি কিছু ড্রাই ফ্রুটস, যেমন উপর থেকে ছড়িয়ে দিলাম একটু টুটি ফুটি, কাজু কিশমিশ একটু ডেকোরেশন করে দিলাম উপর থেকে। একটু ভালো করে বেক করে নেব। তালের কেকটা হয়ে গেছে একদম। আমি চেক করার জন্য যে কাঁচা আছে নাকি একটা টুথপিক নিয়ে নিয়েছিলাম। টুথপিকের সাহায্যে এরকম করে দেখে নিলাম। দেখো একদম ক্লিন, কিছুই লেগে নেই। তার মানে কেকটা আমার একদম রেডি। দেখো কি সুন্দর ফুলেছে।